ও আপনি না, সরি ভাই। এই তো তুই কুছিস কে? আমি তো ভাবছি ভাই। তো আনিস, আজকে আমরা কই যাচ্ছি? আজকে আমরা লং ড্রাইভে বেরোচ্ছি একসাথে। যেদিকে দু চোখ যায় সেদিকে আমরা এখন আমাদের ড্রাইভ শুরু হবে। হ্যালো এভরিওয়ান, এটা অ্যাকচুয়ালি অনেক আগের একটা ব্লগ, অনেক আগে রেকর্ড করা। অনেক দিন ধরে টাইম পাইনি আমি ওইভাবে, সে কারণে এটার এডিটিংটা ওইভাবে করা হয়নি। তো এটা অ্যাকচুয়ালি 21শে ফেব্রুয়ারির ব্লগ। আজকে হচ্ছে 31শে মার্চ। সো অনেক আগের, প্রায় 1 মাস আগের রেকর্ড করা এটা। এখন কোয়ারেন্টাইনে আছি আমরা, সে কারণে টাইম পেয়েছি, সে কারণে এডিট করতেছি। আর যেটা হচ্ছে যে এডিট করা শেষ অলরেডি। আর যেটা হচ্ছে যে ও যেটা বললো, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম হচ্ছে আরিয়ান আনিস। ও যেটা বললো যে আমরা লং ড্রাইভে যাবো, অ্যাকচুয়ালি আমরা লং ড্রাইভে যাবো না, আমরা হচ্ছে ছোটোখাটো একটা ঘুরতে টুরতে বেরোবো আর কি, একটা ছোটোখাটো ঘোরা দেবো আর কি, তেমন কিছুই না। আমরা যাবো হচ্ছে 300 ফিট থেকে যাবো দিয়াবাড়ি থেকে যদি বাইরে কোনো জায়গায় গুলশানের দিকে যাবো, তারপর হচ্ছে বাসায়, যে যার বাসায় চলে আসবো, এরকম একটা প্ল্যান। তো কেন যাচ্ছি ওটা নেক্সট ডেই বুঝে যাবেন। আমরা একটা ড্রোন ফ্লাই করতে যাব। এটা আজকে ফার্স্ট, এই ড্রোনের ফার্স্ট আর কি বাইরে ফ্লাই করা হবে। যেহেতু ঢাকার ভিতরে একটা রেস্ট্রিকশান আছে, সেহেতু আমরা একটু চেষ্টা করছি একটু দূরে টুরে যে যাতে যেখানে আশেপাশে ওইরকম রেস্ট্রিক্টেড এরিয়া নেই, ওইরকম জায়গায় যেয়ে ফ্লাই করা। তো জাস্ট এই উদ্দেশ্যে অ্যাকচুয়ালি বের হওয়া এবং ঘোরাঘুরি করা। যাক, নেক্সটে দেখা যাবে। এইখানে দেখতেছেন যে আমি অ্যাকচুয়ালি বাইকে, আমরা প্রায় যাবো হচ্ছে 4 জন, টোটাল 4 জন। তো আমি বাইকে যাচ্ছি আর বাকি সবাই যাবে হচ্ছে গাড়িতে। অবভিয়াসলি গাড়ি আর বাইক একটা কীরকম কম্বিনেশন হয়ে যায়, যেহেতু আমি বাইকার, সেই কারণে চেষ্টা করছি আমি বাইকটা না ছাড়তে। আর আমি বাইকে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি যে কোনো জায়গায় যেতে। আর এইখানে যেটা হয়েছে, গাড়ি অবভিয়াসলি ঢাকার ভিতরে ওইভাবে আমি কখনোই বাইক চালাই না, কিন্তু যেহেতু গাড়ি ছিল আর অফ ডে ছিল, সো ছোটোখাটো কীরকম যেন একটা প্রতিযোগিতামূলক মনোভাব চলে আসে একসাথে যখন যাই আমরা, ওইরকম এখানে কিছু একটা হয়েছে। যাক, দেখি। এটা কি ছিল অ্যাকচুয়ালি বলার মনে হয় না কোনো অবস্থা। যাই হোক, আমি এটাকে স্লো মোশন করে আবার দেখি, তাহলে বোঝা যাবে যেটা অ্যাকচুয়ালি কী ছিল। এইটা হচ্ছে এই ছেলেটা সাডেনলি, অ্যাকচুয়ালি ওর দোষ না, দোষটা আমারই ছিল, কারণ হচ্ছে আমি রাস্তা চালাচ্ছিলাম। তারপরও মানুষ তো একটু বুঝে শোনা রাস্তাঘাটটা পার হওয়াটা মনে হয় বেটার। আর একটা অ্যাক্সিডেন্ট হতে বেঁচে গেছে, যাক আত্মার পানি চলে গেছিলো ভাই। এখানে যেটা হচ্ছে, আমাকে মাঝপথে থামানোর জন্য বলছে, কারণ হচ্ছে গাড়িতে গ্যাস নেই। সো আমরা ফিলিং স্টেশনে থেমে জাস্ট একটা গ্যাস নেব। এখানে ঘটনার রূপটা ঘটছে যে ফার্স্টে যে সিনটা দেখানো হচ্ছে, আমার ফ্রেন্ডের মাথায় জোরে আমি একটা ঠাল্লা, যেটাকে বলে বাংলা ভাষায় ঠাল্লা মারছি, ওই টাইমটাতে ঠুয়া, যেটা ঠুয়া মারছি ওই টাইমটা ওইখানেই ঘটছে। যাক, আমরা সামনে দেখি। পর্যাপ্ত পরিমাণে গ্যাস নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে রওনা দিব। আর কিছু বলবো? আমি আরিয়ান। কই লোক কই? ভাই দিয়ে দেন। ও আপনি না, সরি ভাই। এই তো তুই কুছিস কে? আমি তো ভাবছি ভাই। কি কিছু বলবেন? হ্যাঁ, এই যে আমাদের আনিস মামু, ঠিক আছে। আমরা এখন কই আছি? আমরা 300 ফিট।
কয়টা, তখন বাজে 3:30 4টা এরকম একটা টাইম, 4টা বাজে মেবি, ওইরকম একটা টাইমে চলে আসছি, মানে চলে আসছি না, চলে গেছি। তো তখন অ্যাকচুয়ালি ড্রোনটা ফ্লাই করা হবে, মানে ওই টাইমটাইতেই ড্রোনটা আমরা ফ্লাই করার ফার্স্ট অ্যাটেম্প নিব। মোটামুটি ওইখানেই ড্রোনটা উড়াবো ফার্স্ট। অ্যাকচুয়ালি এই ছিল ড্রোন ফ্লাই করার ভিডিও। আমাদের 2টা ব্যাটারি ডেড হয়ে গেছে এখন, ওই মুহূর্তে 2টা ব্যাটারি ডেড হয়ে গেছে, তো আমরা সামনে আর ড্রোন ফ্লাই করতে পারবো না। এখন আমরা চলে যাবো সোজাসুজি দিয়ে বাড়িতে, আমাদের এখানে কাজ শেষ। ওইখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে দেন র্যাপ আপ। এখানে অ্যাকচুয়ালি তেমন একটা ভিডিও করা হয় নাই, যেটা সত্য কথা। কেন করা হয় না, আসলে আড্ডার ছলে আমরা ভিডিও রেকর্ডিং করা অথবা এইসব সব কিছু ভুলে গেছিলাম, আর অনেক টাইম অলরেডি চলে গেছিলো। তো সেই কারণে অ্যাকচুয়ালি ভিডিও ওইভাবে করা হয় নাই। তো এই ছিল আজকের মোটামুটি একটা ব্লগ। তো ইনশাল্লাহ সামনে যদি আরও বের হওয়া হয়, ইনশাল্লাহ কোয়ারেন্টাইন যখন শেষ হয়ে যাবে তখন যদি বের হওয়া হয়, অবভিয়াসলি ড্রোনের ভিডিও আরও আসবে সামনে। তো আশা করি সাথেই থাকবেন সবাই। এই ছিল আজকের ব্লগ। থ্যাংক ইউ।